হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আনওয়াইন্ড উইথ ইপসিতা। তো আজ আমি তোমাদের জন্য আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি একটা এলিফ্যান্ট ক্যাম্পের ওপরে, যেটা মধুমালাইতে। সো লেটস গেট স্টার্টেড। তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা একটু সকালবেলা বেরিয়ে গেছিলাম। আসলে কি বলতো, ওখানে একটা টাইমিং আছে, সকালবেলায় 8:30 থেকে 9টা, আর সন্ধ্যাবেলায় কেউ যদি পৌঁছাতে চায় তাহলে 5:30 থেকে 6টা। এটা কিন্তু স্ট্রিক্ট টাইমিংস ওখানে। তা আমি একটু পৌঁছানোর আগে এলিফ্যান্ট ক্যাম্পের কনসেপ্টটা বলে দিই। যে ওয়াইল্ড এলিফ্যান্টসগুলো থাকে না, এটা তো মধুমালাই ফরেস্টের ভেতরে। তো কোনোভাবে যদি কেউ আহত হয়ে যায়, কারোর কোনো যদি অসুখ হয়ে যায়, কোনোভাবে সে তার ফ্যামিলি থেকে বিচ্ছেদ হয়ে যায়, কোনোভাবে কোনো পোচার্স হতে পারে, অনেক সময় হান্টিংয়ের ক্ষেত্রে হতে পারে, তো তাদেরকে ফরেস্ট ডিপার্টমেন্ট রেস্কিউ করে সেই ক্যাম্পটাতে নিয়ে যায়। তাদের ওখানে ঠিক করে খেয়াল রাখা হয়, ওষুধপত্র, খাওয়া দাওয়া। আর এটা না একদম ওপেন এনভায়রনমেন্ট, তো ওদের জন্যে খুব ইজি হয় যে কেউ মানে এত ভালো একটা এনভায়রনমেন্ট মেনটেন করে ওদেরকে খেয়াল রাখছে, আর ওরা ওদের মধ্যেই থাকে। হ্যাঁ, ঠিক ধরেছ, পৌঁছে গেছি আমরা সেই এলিফ্যান্ট ক্যাম্পে। ওই দূরে দেখা যাচ্ছে এলিফ্যান্টসগুলো দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে না এখান থেকে। চলো তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিই ব্রহ্মার সাথে। হি ওয়াজ ওয়ান অফ দ্য ওল্ডেস্ট এলিফ্যান্ট হু ওয়াজ রেস্কিউড ইন দিস ক্যাম্প। ওর অনেক বয়স, জানো তো। আর ওর স্নান হয়ে গেছে, এখনও স্কিন কেয়ার রুটিন চলছে। মহৎ না, ওর পাটা যাতে ড্রাই না হয়ে যায় তাই জন্য একটা কাইন্ড অফ অয়েল লাগিয়ে দিচ্ছে। আর ও দেখো ওটাই খুঁটে খুঁটে দেখছে যে আমাকে ঠিক করে লাগিয়ে দিয়েছে তো, আগের দিনের মতো হয়েছে তো। কি কিউট না। এটা না ওই মেন জায়গাটা যেখানে সবাই এক এক করে স্নান করে এসে নিজের নিজের জায়গায় দাঁড়ায়। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকের নাম একটা ডেজিগনেটেড জায়গায় টাঙানো আছে, আর তারা কি সুন্দর ঠিক ওখানটাতেই এসে দাঁড়ায়। তোমরা একে দেখো একবার, মহৎকেও কি করে নামাচ্ছে পাটাকে এগিয়ে দিয়ে, অ্যান্ড ও আস্তে আস্তে নিজের জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। আর ডান দিকে চোখ ঘোরাতেই দেখলাম আন্নার এন্ট্রি হচ্ছে, দ্য লাস্ট মেম্বার অফ দ্য ক্যাম্প। ওর এন্ট্রিটা দেখছো? সবাই এটাই দাঁড়িয়ে দেখছিলাম। আর হ্যাঁ, এবার ফিডিং টাইম। দেখেছো ওরা কত খুশি, যেটার জন্য ওরা সকাল থেকে ওয়েট করে আছে। যখন আমরা এই ম্যাজেস্টিক এলিফ্যান্টসগুলোর সামনে দাঁড়িয়েছিলাম না, আমাদের একটা অদ্ভুত শান্তি আর ভালোবাসা ফিল হচ্ছিল। তারা আমাদের একটাই জিনিস মনে করিয়ে দিচ্ছিল, কাইন্ডনেস ইজ অ্যাকচুয়ালি দ্য মার্ক অফ স্ট্রেংথ, নট উইকনেস. Being empathetic towards each other can make this world a better and a safe place. We feel immense gratitude to share one of the elephant keepers with us today, who are actually the true guardians of the jungle. যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ ডু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব মাই চ্যানেল আনওয়াইন্ড উইথ ইপসিতা। টিল দেন, টাটা, বাই বাই।